ঘাবড়ে গেলেও কারোর কারোর হেঁচকি উঠতে দেখা যায়। মনোযোগ সরে যাওয়াতেই হেঁচকি ওঠা কিন্তু বন্ধ হয়। কি অস্বস্তিকর বলুন তো, টানা বেশ কিছুক্ষণ হেঁচকি ওঠা বেশ যন্ত্রণাদায়কও বটে। হেঁচকি নিয়ে প্রশ্ন কিন্তু অনেক রয়েছে আমাদের মধ্যে। কেন উঠবে লাগাতার হেঁচকি? এটি কি কোনো গভীর অসুখের সিগন্যাল? কিভাবে মুক্তি পাবো? এহেন নানা প্রশ্ন কিন্তু ঘুরপাক খায় আমাদের মনের মধ্যে। এই ভিডিওটি দেখুন, আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। নমস্কার, নিউজ 18 বাংলা ডিজিটালে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। গোড়াতেই আপনাদের জানা দরকার যে কেন হেঁচকি ওঠে। হেঁচকি হলো একটি প্রতিবর্ত ক্রিয়া। আমাদের বুকের খাঁচাকে পেট থেকে আলাদা করেছে একটি মধ্যচ্ছদা, যা দেখতে অনেকটাই পাতলা পর্দার মতো একটা পেশি, যার নাম ডায়াফ্রাম বা বক্ষচ্ছদা। শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে কিন্তু এই ডায়াফ্রামের আকস্মিক সংকোচনের কারণেই হেঁচকি বা হিক্কা শুরু হয়। পাকস্থলীতে হাওয়ার পরিমাণ যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রেও অনেক সময় কিন্তু অনেকক্ষণ না খাওয়ার জন্য পাকস্থলীতে হাওয়ার পরিমাণ বেশি হয়ে গেলে হেঁচকি ওঠে। তার কারণ পাকস্থলী যদি হাওয়া বেশি হয়ে যায় ফুলে ওঠে, আর পাকস্থলীর ওপর অংশ ডায়াফ্রামকে তখন বিরক্ত করতে থাকে। আবার এমন কিছু খাবার যদি কেউ খেয়ে ফেলেন যা পাকস্থলীকে ইরিটেট করছে, সেক্ষেত্রেও কিন্তু ডায়াফ্রামকে একইভাবেই বিরক্ত করতে থাকে, আর ঠিক তখনই হেঁচকি ওঠে। ধরুন কেউ হঠাৎ করে যদি অনেকগুলি কাঁচা লঙ্কা খেয়ে ফেলে, তাহলেও হেঁচকি উঠতে পারে। অতিরিক্ত মশলাদার খাবারেও একই সমস্যা হতে পারে। কারোর আবার পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার অসুখ থাকলেও হেঁচকি উঠতে পারে। আবার কারোর ক্ষেত্রে লিভার বড় হলে, জন্ডিস বা হেপাটাইটিসের মতো সমস্যা হলেও হেঁচকি উঠতে পারে। কারোর যদি প্লীহা বড় হয়ে যায়, সেক্ষেত্রেও হেঁচকির উদ্রেক হয়। হঠাৎ প্লীহা বড় হয়ে গেলে তার ডায়াফ্রামকে বিরক্ত করে। বারবার ডায়াফ্রাম কিন্তু বিরক্ত বোধ করলে হেঁচকি উঠবে আপনার। কোনো কারণে ফুসফুসে জল জমলে তার ডায়াফ্রামকে বিরক্ত করে, ফলে হেঁচকি উঠতে পারে লাগাতার। অনেক সময় হার্টের বিভিন্ন সমস্যাতেও হেঁচকি উঠতে দেখা যায়। এটাও কিন্তু একটা লক্ষণ। যেমন কোনো সময় হার্ট রেট বেড়ে গেলেই হেঁচকি ওঠে। কোনো ক্ষেত্রে হার্ট অ্যাটাকের একমাত্র লক্ষণ হিসেবেও কিন্তু দেখা যায় হেঁচকি। টানা যদি প্রায় 48 ঘন্টা ধরে আপনি এই হেঁচকিতে ভুগছেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বিশেষত হার্টের নিচের দিকে দেওয়াল যা সরাসরি ডায়াফ্রামের সংস্পর্শে আসে, সেখানে যদি কোনো অ্যাটাক হয়, তাহলে তার লক্ষণ হিসেবে দেখা দিতে পারে হেঁচকি। অনেক সময় দেখা যায় হার্ট অ্যাটাকের লক্ষণ হিসেবে, যেমনটা বললাম, বুকে ব্যথা না হয়েও কিন্তু হেঁচকি ওঠে। তাই হেঁচকি কিন্তু অন্যতম একটা কারণ এবং অবশ্যই লক্ষণ হার্ট অ্যাটাকের ক্ষেত্রে। সাবধান থাকতে হবে। খুব বেশি পরিমাণে খাবার একেবারে খাবেন না। অবশ্যই ঠান্ডা জলে গার্গেল করুন বা কয়েক ঢোক ঠান্ডা জল খেয়ে নিন। সাবধান থাকতে হবে। খুব বেশি পরিমাণে খাবার একেবারে খাবেন না। ঠান্ডা জলে গার্গেল করুন বা কয়েক ঢোক ঠান্ডা জল খেয়ে নিন। স্বস্তি পাবেন। ঘাবড়ে গেলেও কারোর হেঁচকি উঠতে দেখা যায়, সেক্ষেত্রে চুইং গাম চিবোলেও সেরে যাবে। মনোযোগ সরে যাওয়াতেই হেঁচকি ওঠা কিন্তু বন্ধ হয়। তাই মুখে 1 চামচ চিনি দিলেও হেঁচকি বন্ধ হতে পারে এবং মনোযোগ একদম হেঁচকি থেকে সরিয়ে আসে। ঘরোয়া এমন অজস্র টোটকা রয়েছে ঠিকই, তবে অত্যন্ত দ্রুত খাওয়া, উত্তেজনা, ভয় বা উদ্বেগ, অতিরিক্ত মদ্যপান, হঠাৎ পরিবেশের তাপমাত্রার বদল, এসব কারণেও হয়ে থাকে। এবং একই সঙ্গে জানালাম যে ছোট ছোট টোটকাগুলো রয়েছে, সেই সমস্তগুলোও কিন্তু মেনে চলবে। আর আশা করি এই সমস্ত জিনিস মেনে চললে আপনার যে হেঁচকির সমস্যা, তা দ্রুতই কিন্তু সেরে যাবে। আর অবশ্যই বলতে হচ্ছে সবশেষে যে যদি দেখেন যে হেঁচকি কিন্তু আপনার প্রত্যেক দিন আপনাকে ভোগাচ্ছে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ হেঁচকির পিছনেও কিন্তু অনেক বড় বড় রোগ লুকিয়ে রয়েছে, যা সিগন্যাল দেয়। এই ধরনের আরো অনেক ভিডিও দেখতে হলে অবশ্যই নজর রাখুন নিউজ 18 বাংলা ডিজিটাল।